আমি আপনাদের এখন দেখাই দিব কিভাবে আপনার ড্রেন লাইন ক্লিয়ার করবেন। যদি আপনার রেফ্রিজারেটর বা ফ্রিজের ভিতর থেকে পানি পড়ে, হ্যাঁ, এই দরজা দিয়ে যদি পানি পড়ে, তো অনেক সময় ড্রেন লাইন যখন ব্লক হয়ে যায় তখন পানি পড়ে। তো এই ড্রেন লাইনটা কীভাবে ক্লিয়ার করবেন এটা আমি দেখাই দিচ্ছি। তো দেখেন, এই যে ড্রেন লাইনের বিষয়টা হলো যে এটার যে নর্মালটা আছে, ঠিক এই পাশে দেখবেন যে একটা ড্রেন লাইন আছে। এই যে এখানে ড্রেন লাইন আছে, এটা যখন ব্লক হয়ে যাবে তখন ওই পানিটা ওই পাশ দিয়ে ট্রেতে না যায়, এই পাশ দিয়ে ফ্লো হয়ে এই পাশে পানিটা পড়বে। তো এটার জন্য যেটা করবেন, এই যে এই পাশ থেকে যে ইলেকট্রিক ওয়্যার আছে অথবা ইলেকট্রিক্যাল ওয়্যারিংয়ের যে আপনার ওয়ানারি কেবল আছে সেটা ব্যবহার করবেন, অথবা যে গাড়ির যে ক্লাচ আছে, ক্লাচ বা পিক আপের যে তারটা আছে সে তারটা আপনি ব্যবহার করতে পারবেন। তো অবশ্যই যেন এর অগ্রভাগটা মানে সুচালো না হয় বা ধারালো না হয়, তাহলে কিন্তু আপনার এটা নষ্ট হয়ে যাবে। ড্রেন লাইনটা যদি ছিদ্র হয়ে যায় তখন কক্সিটে পানি গেলে কক্সিটটা নষ্ট হয়ে যাবে। তো আপনি কি করবেন, এখানে হালকা করে পানি দিবেন, হালকা করে আপনি পানি দিবেন, তারপরে আর এই যে এরকম একটা ওয়্যার দিয়ে আপনি এভাবে ক্লিয়ার করে নেবেন। হ্যাঁ, তাহলে আপনার এটা ক্লিয়ার হয়ে যাবে। তো তারপরও পিছন দিক দিয়ে যদি আপনি ওয়াশ করতে চান, তাহলে এই যে ট্রে আছে, ট্রেটা খুলবেন, ট্রেটার দুইটা স্ক্রু থাকবে, সেই স্ক্রু দুইটা খুলবেন, খুলে এই ঠিক নিচে দেখবেন যে ড্রেন লাইনটা আছে, এই যে এখানে ড্রেন লাইনটা আছে, এই পাশ দিয়ে ওয়্যারটাকে প্রবেশ করাবেন, এই পাশ দিয়ে ওয়্যারটাকে প্রবেশ করাবেন। যদি আপনি ওই পাশে পানি দিয়ে যদি এই ট্রেতে পানি আসে, তাহলে ড্রেন লাইনটা ক্লিয়ার আছে। দেখেন এখানে কিন্তু পানি আসছে। এই হইল বিষয়, এইভাবে আপনারা ড্রেন লাইনটা ক্লিয়ার করতে পারবেন।